তোমার একটা কথা কইবার চাই। ও মা রতন না আমাগর জাতি হয়ে থাকবার চাই বাবা। হ্যালো না চাচা, আমরা বাদ্যার জাত। ওই বেড়া কি কাম করবার পারবো যে আমাকে লোকে থাকবার চা? বাবা বাবা তুমি কি এই সিডারে মাতব্বর বানাইছো? হকর কথার মধ্যে খালি নাক গলায়। হ্যাঁ বেটা, তুই দেখতাছি হকগল কথার মধ্যে তুই নাক গলাস। কাইটটা দেবো নাক। আহা চাচা, আমি কইছিলাম কি থাম বেটা, তোরে না কইয়া দিছি চুপ করে থাউনে লাইগা রতন রে লইয়া। বাবা রতন রে লইয়া আমরা ওই গ্রামে গ্রামে যাইয়া দেখি বাবা আমাগর মতো কাম করবার পারে কিনা। যা বেটি যাইয়া দেহ, লক্ষিন্দরের গীত গাইয়া পয়সা আনবার পারো কিনা। রতন, তোমার গাঁও গতর তো বাবা এখন ভালোই হয়েছে, মনে কইলে তুমি এখন যাইবার পারো। কোথায় যাব আমি রে আমি কার কাছে থাকিব রে আমার কেহ নাই
কাছে থাকবো, তুমি বলো বলো। জীবন দিলেও রে বঞ্চি, বঞ্চিরি না শুধু হবে না রে। ও নাই, নাই রে। আরে না না, মরণের কথা না, আমরা বাদ্যের জাত। ও বুঝেছি, জাতির ভেদে এই পৃথিবীতে সকলে তো তার সৃষ্টি বাবা। বাবা? হ্যাঁ বাবা। না না, না না রতন, তুই তুই আমারে বাবা ডাইস না রতন, তুই আমারে বাবা ডাইস না। তোর মতো ভক্তরা আমারও একটা সুনামি আছিল রে বাবা। নাই রে, নাই। বুকটা আমার ভাঙ্গা দিয়া হ্যাঁ বলো ও চই লাগেছে রে, চই লাগেছে বাবা। বাবা গো, দিন রাত, এই দিন রাত এই বুকটার মধ্যে আমার দাউ দাউ করে আগুন জ্বলে, আগুন। বাবা। বাবা ডাক্কা, হ্যাঁ বলো বাবা, বলো বাবা ডাক্কা, তুই কি কামডাই না রে করলি রতন? বাবা। হাই বাবা, হাই বাবা, বাবা, আমার বুকে আয় বাবা। রতন। বাবা। তোরে তোরে না, তোরে না আর আমি যাইতে দিব না রে রতন। ঠিক আছে বাবা। তোরে যাও বাবা, এই পঞ্চিল লগে গিরামে গিয়া হাফ খেলা দেয় হোগা, দাও হাফ খেলা দেয় হোগা বাজান। চল রতন, আমরা ওই গ্রামে গ্রামে যাইয়া হাফ খেলা দেখাই আহি। ঠিক আছে, চলো। তাই চলো বলছি। হরদার, ও হরদার, কি রে সিডা, তোমার কথা বিশ্বাস কইরা বলছিল লেগা হারি চুরি কয়না গাকে আমি হক করে কিনলাম, আর অহন তুমি বলছিলে ওই রতনের লগে গ্রামে বাড়াই দিলা। এই কি কইবার চাস তুই? হ্যাঁ বুঝছি, বলছিলে তুমি রতনের লগে বিয়া দিবা, এইটা তুমি কইলেই পারো। সিডা, হরদার, কি বেটা, তুই আমার মুখের উপর তর্ক করস? আহা, আজকাল ডরে কথা কবি না, তুমি না বাদ্যার হরদার। কি ডরাইয়া কথা কবি না? তোর তোর কইতে ডারে আমি খাইয়া ফেলামু। হরদার, নরে বেটা না, তুই তুই আজকে আমার দল থেকে চলে যাবি। তোরে যেন আমি এই অস্ত্র এলাকার মধ্যে আর তোরে না দেই। আমিও থাকতে চাই না। কথাটা মনে রাখিস সেটা। রতন, তুই কারা? তোরে আমি এই দুনিয়ার মধ্যে চিন্তা রাখুম না, আমার নামও সিডা। আরে দেরি নয়, ওই ওই দৌড়ির গুপ্ত পথ ধরে তোমরা চলে যাও, যাও যাও বৌমা,
হয়তো হয়তো তোমাদের সঙ্গে এই এই হচ্ছে আমার শেষ দেখা। বাবা দাদু, নকুলেশ্বরের বংশধর তুমি, তোমাকে তোমাকে এই বিদায় মুহূর্তে কি কি যে দেব বন্ধু। এতদিন আমার এই দেড় জোড়া প্রতিপত্তি ছিল, আজ যে আমি নিত্য, আজ যে আমি নিঃস্ব। এসো এসো বন্ধু, তোমাকে আমি দেশ প্রেমের মন্ত্র দিয়ে দীক্ষিত করি। বলো ভাই, পরাধীনতার চেয়ে মরে যাও যে অনেক ভালো। পরাধীনের চেয়েও মরা যাও অনেক ভালো দাদু, অনেক ভালো। বলে দাদু, সবার উপরে মানুষের শ্রেষ্ঠ উপাদান মনুষ্যত্ব। সবার উপরে মানবের শ্রেষ্ঠ প্রধান মনুষ্যত্ব। মহারাজ, ওই ওই পায়ের শব্দ শোনা যাচ্ছে মহারাজ। না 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 না, আর দেরি নয়, এবার তোমরা বিদায় নাও, এবার তোমরা বিদায় নাও। চল তপন, চলো চলো বৌমা। দাঁড়াও দাদা, শেষবারের মতো দাদুর পদ ধরে দিয়ে নেই দাদু। বিদায়ের কালে রেখে দেয় দাদু ব্যথা ভরা আঁখি জন গো দয়ালু, ব্যথা ভরা আঁখি জন। বিদায়ের কালে রেখে দেয় দাদু ব্যথা ভরা আঁখি জন গো দয়ালু, দাদু ভরা আঁখি জন। দাদু, বৃন্দাবন, তুমি এদেরকে নিয়ে চলে যাও বৃন্দাবন। আমি তাই ওরা করছি হয়তো এদিকে এসে মহারাজ। পড়বে। জানি না আমার কবে হবে দেখা, কে বুঝবে কি জন গো দয়ালু, ব্যথা ভরা আঁখি জন। বিদায়ের কালে দাদু দাদু বৃন্দাবন, তুমি আর দেরি করো না, এই মুহূর্তে ওদেরকে নিয়ে তুমি চলে যাও। ওই শয়তান হয়তো এখানে এসে পড়বে। তার কাছে দাদু রেখে দাম তোমাকে, কে রাখিবে যতন কয়রে দাদু। বল, দাদু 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 কাহার কাছে দাদু রেখে দাম তোমাকে, কে রাখি
হায়া কি যাও জয় বৃন্দাবন তোমরা চলে যাও সালে দেখে দেই দাদু বেতা বড় হায়া কি জয় গদায়া দু বেতা বড় হায়া কি জয় গদায়া দু বেতা বড় হায়া কি জয় গদায়া দু বেতা বড় হায়া কি জয় বিদায়ের কি চাই তোমার? বর্তমান রাজার আদেশ আপনাকেও আপনার পরিবারবর্গকে কারাগারে যেতে হবে। তুমি না আমার বিশ্বাসী কর্মচারী ছিলে? মহারাজ, আমি তো রাজার চাকর মাত্র। শাসন বার যার কাছে থাকবে তারই আদেশ আমাকে মানতে হবে। মহারাজ, শাসন বার যার কাছে থাকবে তারই আদেশ আমাকে মানতে হবে। বামুন হয়ে কাঁধে দৌড়ে উঠতে চাস হারিয়ে গেছে মালিক রে তোর, হারিয়ে গেছে মালিক রে তোর, জানি না কোন দেশে ভোমরা জল নিয়ে আজি পাগল বেশে রে, ভোমরা জল নিয়ে আজি পুরি পাগল বেশে।
রতন কত চাওয়া চলে গেছে আপন ভোলা মিছের কত চাওয়া চলে গেছে আপন ভোলা সৃষ্টি কোথায় আছেন তিনি সৃষ্টি কোথায় আছেন তিনি সদাই লাগে তার খবর বুকরা ঝলিয়ে আজি পুরিশ পাগল বেশে রে বুকরা ঝলিয়ে আজি পুরিশ পাগল বেশে হারিয়ে গেছে মালিক রে তো হারিয়ে গেছে মালিক রে তো জানি না কোথায় বুকরা ঝলিয়ে আজি পুরিশ পাগল বেশে রে বুকরা ঝলিয়ে আজি পুরিশ পাগল বেশে ভুলাবো ওরে ভুলাবো আস্তে আস্তে কথা শুনবো না, কারোর বাধা আমি মানবো না। বলুন মহারাজ, বৃন্দাবন তপন আপনার পুত্রবধূ ওরা কোথায়? তাদেরকে এক্ষুনি বন্দি করতে হবে। আমাকে জিজ্ঞাসা করে কোনো লাভ হবে না, বরং তুমি ওদেরকে খুঁজে দেখো। বেশ, তাই করছি। আসুন মহারাজ। বেশ, তাই চলো। চেয়ে দেখি অন্নদাতা প্রভুর মুখের দিকে আমি চেয়ে দেখি রাজেন্দ্র কি আমার জন্য ব্যবস্থা করেন। হ্যালো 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 পঞ্চি, আরে ও পঞ্চি, রতন রে কইয়া দে ওর গাতর এখন ভালো হইছে, আমাগো দল থেকে ওরে বিদায় হইতে ক। হ্যালো বাবা, বাবা গো, পঞ্চি, হ্যালো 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 ঠিক রাগ করেন না, বলেন। হ্যালো হ্যালো মা শোনো শোনো